হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোনিয়া হাসান চৌধুরী আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। সেই রেসিপিটি হলো ওটস দিয়ে, সয়া দিয়ে আমি আপনাদের জন্য একটি ইউনিক হালিম তৈরি করতে যাচ্ছি। এবং এই সয়াবিনটি হলো সজীব সয়া নাগেটস, এবং এই নাগেটস দিয়ে আমি কিভাবে হালিম তৈরি করা যায় এবং কি কি উপকরণ লাগে তা আপনাদেরকে দেখাবো। চলুন এক নজরে আমরা দেখে আসি এই হালিম তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগে। সর্বপ্রথমে ইউজ করেছি কুইকার ওটস, এই ওটসের হালিম রাঁধার জন্য। এখানে নিয়েছি আমি সজীব সয়া নাগেটস। এটাকে আমি ভালো করে ধোয়ার পর এই নাগেটসটি ফুলে উঠেছে সয়াবিনের। তারপর আমি এটাকে পানি ঝরিয়ে তারপরে এই বাটিতে নিয়েছি। এখানে আমি এই ওটসটি রান্না করতে আমার লাগছে পরিমাণ মতো তেল। এখানে নিয়েছি আমি হাফ চা চামচ জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এখানে নিয়েছি আমি কাঁচা জিরার গুঁড়া হাফ চা চামচ, এবং এখানে নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়া। এখানে নিয়েছি আমি 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া। এখানে নিয়েছি 2টি তেজপাতা। এখানে নিয়েছি 3টি দারুচিনি এবং 3টি এলাচি। এখানে নিয়েছি আমি ধনিয়া কুচি এবং গার্নিশ করার জন্য নিয়েছি লেবু। এখানে নিয়েছি আমি টমেটো কুচি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ পাতা কুচি এবং নিয়েছি আদা কুচি, এবং সাথে রয়েছে এখানে কাঁচামরিচ কুচি। আমি 2টো কাঁচামরিচ ইউজ করেছি এখানে। এবং এখানে নিয়েছি আমি পেঁয়াজ আম, পেঁয়াজ নিয়েছি আমি 6টি। এবং এখানে নিয়েছি আমি 1.5 চা চামচ আদা বাটা, এবং এখানে নিয়েছি আমি 1.5 চা চামচ রসুন বাটা, এবং এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ। সো গাইস, চলুন দেখি কিভাবে এই ওটসের হালিমটি তৈরি করা যায়। এখানে আমি সর্বপ্রথম কড়াইতে তেল দিচ্ছি। আমি তেল দিয়ে প্রথম যে পেঁয়াজটুকু নিয়েছিলাম সে পেঁয়াজ থেকে অর্ধেক পেঁয়াজ নিয়ে বেরেস্তা করার জন্য দিলাম। জাস্ট এতটুকু পেঁয়াজই আমরা বেরেস্তা করব। দেখুন আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে, বেরেস্তা রেডি হয়ে আসছে। আরেকটু হালকা ব্রাউন হলেই আমি এই পেঁয়াজ বেরেস্তাটাকে নামিয়ে ফেলবো। দেখুন আমার পেঁয়াজটা পুরা ব্রাউন হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজটাকে তুলে ফেলবো। দেখুন আমার এই পেঁয়াজটা পুরা ব্রাউন হয়ে গেছে। হালিমে দেওয়ার জন্য এটা উপযোগী। আমি যেই তেলে পেঁয়াজটা বেরেস্তা করেছি, ব্রাউন করেছি, সেই তেলের মধ্যে আমি এই বাকি যে পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখন আমি দিয়ে দিব এটাতে তেজপাতা, এলাচি এবং দারুচিনি। দেখুন আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এখন আমি এটাতে এক এক করে একটি একটি করে মশলা সব দিয়ে দিব। প্রথমে দিচ্ছি আমি আদা পেস্ট এবং রসুন পেস্ট। তারপর এখানে রেখে দেওয়া হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো সব দিয়ে দিব। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব, নয়তো আমার মশলাটা পুড়ে যাবে। তারপর দেখুন আমি নেড়ে দিচ্ছি। গাইস, এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা জিরার গুঁড়ো শুধুমাত্র রেখেছি আমি, ভাজা জিরার গুঁড়োটা বাকি রেখেছি। এখানে সব মশলা আমি দিয়ে দিয়েছি। এবং এই মশলাটা তখনই আমরা বুঝবো যে ভালো মতো মশলাটা রান্না হয়েছে যখন দেখবো এই মশলাটার উপরে তেল এসেছে, তেল উঠে গেছে। দেখুন আমার মশলাটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন আমি এটাতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, এবং সাথে এখন আমি দিব সয়া নাগেটসটাকে দিয়ে দিব, যাকে সয়াবিনও বলে সবাই। দেখুন সয়াবিন ফুলে কতটা মোটা হয়ে গেছে, পুরো বলের মতো দেখতে মনে হচ্ছে। এটাকে হালকা কষানোর পরই আমি পানি দিব। দেখুন আমার এই সয়া নাগেটস এটা হয়ে আসছে। এখন আমি এটাকে ভালো করে একটু সিদ্ধ হওয়ার জন্য, মাংসের পরিবর্তে আপনারা এটাকে এই সয়া নাগেটস ইউজ করতে পারেন।
আর এটাতে কোনো ফ্যাট নেই, জিরো ফ্যাট, এটাতে প্রোটিন অনেক। যারা ডায়েট করেন তাদের জন্য এই সয়া নাগেটস বা সয়াবিন খুব ভালো। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিলাম আমি এটা, আর 5 মিনিট পরে এসে তারপর ঢাকনাটাকে উঠাবো। আমার 5 মিনিট হলো, এখন দেখি সয়া নাগেটসের কি অবস্থা। দেখুন গাইস, এটাও হয়ে আসছে এবং আমার মশলাগুলো কড়াইতে লেগে যাচ্ছে। তো এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিব, এবং সে পানিটা দেওয়ার পর আমি যখন পানিটা বয়েল হবে তখন আমি ওটসগুলো দিয়ে দিব। এবং এখন আমি সাথে সাথে এখন দিচ্ছি পেঁয়াজ পাতাটা, আমি এখন দিয়ে দিব। দেখুন এখান থেকে আমি পেঁয়াজ পাতা এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো পানি, দেখুন আমি এখানে পানি দিচ্ছি। পরিমাণ মতো আমি এখানে পানি ইউজ করলাম, যাতে আমার এই সয়া নাগেটসটিও সিদ্ধ হয় ভালো করে। এবং হালিমের জন্য তো পানি লাগবেই, আপনারা জানেন। আমি ওটস দিব এটাতে পরবর্তীতে। তো গাইস দেখুন, আমার এই সয়া নাগেটসগুলো পানিতে যখন আসলো তখন এগুলো আরো ফুলে টুপটুপো হয়ে গেছে। এখন এই পানিটা বলক আসার জন্য আমরা ওয়েট করব। দেখুন আমার এই সয়া নাগেটসটি পানিটি বলক চলে আসছে। এখন আমরা এই সয়া নাগেটসের মধ্যে আমাদের ওটস ঢেলে দিব। এখন আমরা এটাতে, এই হালিমে এখন আমরা ওটস দিব। দেখুন প্রথমে আমরা 1 টেবিল চামচ দিলাম, তারপর দিলাম 2 টেবিল চামচ, 3। এখানে আমরা মোটমাট 4 টেবিল চামচ ওটস ইউজ করেছি, এবং এই ওটসটাকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি যাতে দানা না বাঁধে। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি 1 চা চামচ। আর যে যার যার স্বাদ মতো লবণ আপনারা ইউজ করবেন। আমি 1 চা চামচ লবণ দেওয়ার পরও দেখবো যখন হয়ে আসবে আমার এই হালিমটি, তখন পরে দিয়ে আমি দেখবো যে আমার লবণ ঠিক আছে কিনা। যদি আরো দরকার হয় তাহলে আমি আরো দিব, আর যদি দরকার না হয় তাহলে আর দিব না। এখন দেখুন আমার এই হালিমটি তৈরি হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া যেটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি, এবং সাথে দিয়ে দিব ধনেপাতা কুচিগুলো। কারণ আমার এই ওটসের এবং সয়াবিন দিয়ে ওটসের এই হালিমটি তৈরি হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিব। এখন দেখুন আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখি আমাদের এই হালিমটি কতটুকু হলো। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে এবং এটার স্মেল কত সুন্দর এসেছে। এখন আমার এই হালিমটি তৈরি হয়ে গেল। সয়া নাগেটস দিয়ে এই আমি হালিমটি তৈরি করলাম। এখন আমি লাস্ট স্টেপ হলো আমি এটাকে সার্ভিং ডিশে সার্ভ করব। গাইস অবশেষে আমার এই ওটস দিয়ে সয়াবিন দিয়ে যে হালিম তৈরি করার কথা ছিল সেটি আমি পুরোপুরি এই রেসিপিটি তৈরি করলাম। এখন আপনাদের যদি এই রেসিপিটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্টস করবেন। আপনারা যদি কিছু দেখতে চান কোনো ভালো ডিশ বা রেসিপি, তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস আপনারা ভালো থাকবেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।